সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন করে বলা যাবে না। আজকের ভিডিওটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওর যেহেতু থাম্বনেল মোডে দিয়ে দেওয়া হয়েছে, থাম্বনেলে অলরেডি ভিডিওর কিছুটা বিষয় লিখে দেওয়া হয়েছে, সেটা দেখলে মানুষ বুঝতে পারেন যে আসলে আজকের ভিডিওতে কী বিষয় নিয়ে আলোচনা করা হবে। সো নতুন করে কিছু বলবো না, জাস্ট একটা কথাই বলবো। আজকে আবারও নতুন করে কথা বলবো, সেটি হচ্ছে বাজাজ মোটরসাইকেলের মূল্য আবারও একটু পরিবর্তন করা হয়েছে। সো আমি সরাসরি মেন পয়েন্টের দিকে চলে যাব। প্রতিনিয়ত গাড়িগুলোর দাম বেড়েই চলেছে। এখন পর্যন্ত কিন্তু মোটরসাইকেলের কোনোগুলোর দাম কিন্তু এখনও কমছে না। সো আবারও বাজাজ মোটরসাইকেলের কিছু মোটরসাইকেলের দামের মধ্যে কিছুটা বাড়ানো হয়েছে। সো কোন কোন বাইকগুলোতে মূল্য বাড়ানো হয়েছে সেগুলোই আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। পাশাপাশি প্রত্যেকটি বাইকের মূল্য আপডেট যে রেটটি রয়েছে সেগুলো সম্পূর্ণরূপে আপনাদের সামনে উপস্থাপন করে আমি জানিয়ে দেব। সো চলুন বেশি লেট করবো না, সরাসরি মেন যে বাইকটিতে আমরা চলে যাব। সর্বপ্রথম আমরা ছোট বাইক থেকে শুরু করে আসছি। সো আজকেও আমরা সেটাই করব। আজকে কথা বলবো বাজাজ সিটি 100 যে বাইকটি রয়েছে সেই বাইকটি। সো বন্ধুরা, আপনারা হয়তো খুব ভালোভাবে জানেন এই বাইকটির মূল্য কিছুদিন আগে যেটি রয়েছিল সেটি হচ্ছে 1,07,000 টাকা। কিন্তু বন্ধুরা, এই বেশ কিছুদিন হলো এই বাইকটির মূল্য আবারও বাড়ানো হয়েছে। বর্তমানে এই বাইকটির মূল্য করা হয়েছে 1,10,000 টাকা। যদিও বা এই বাইকটি কিন্তু বর্তমানে খুব যে একটা চলমান বাইক সেটা নয়, তবে বাইকটি অ্যাভেলেবেল রয়েছে এখন পর্যন্ত। তবে বাইক কিন্তু বাজাজের অন্য বাইকগুলোই সব থেকে বেশি চলছে, সেটা আমি পরবর্তীতে যাচ্ছি। সো সিটি 100 বাইকের মূল্য বর্তমানে করা হয়েছে 1,10,000 টাকা, এবং এটির আগের মূল্য ছিল 1,07,000 টাকা। 3,000 টাকা এই বাইকটিতে মূল্য বাড়ানো হয়েছে। কালারও অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটি শোরুমে আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন এরপর নেক্সট যে বাইকটি সেটি রয়েছে সেটির মধ্যে আমরা যাব। সেটি হচ্ছে বাজাজ প্লাটিনা 100 বন্ধুরা, এই বাইকটির মূল্য ছিল 1,12,000 টাকা। এই বাইকটিতে মূল্য বাড়ানো হয়েছে 2,000 টাকা। 2,000 টাকা বাড়িয়ে বাইকটির মূল্য করা হয়েছে 1,14,000 টাকা। সো বাইকগুলোর মূল্য বেড়েই চলেছে, এটি ভালো করে বুঝতে পারছেন। বাজাজ মোটরসাইকেল বর্তমানে আমাদের বাংলাদেশে রয়েছে উত্তরা মোটরস। জানি না তারা কী শুরু করলো, কেনই বা এইভাবে বাইকগুলোর দাম বেড়েই চলেছে, একেবারে বজ্র মূল্য যেটাকে বলা চলে। হয়তো বা আপনারা অন্যান্য কিছু ভিডিওর মধ্যে দেখলে আপডেট মূল্য জানতে পারবেন। সো আমি আপনাদের সামনে সম্পূর্ণরূপে একেবারে আপডেট হওয়ার মূল্যগুলো বাড়ানোর কিছুদিনের মধ্যেই আপডেট দেওয়ার চেষ্টা করছি, বেশি দিন হয়নি। সো বেশি কথা বাড়াবো না। বাজাজ প্লাটিনা 100-এর মূল্য তো জানলামই। এবার আমরা জানবো বাজাজ প্লাটিনা 110 ডিক্স। এই বাইকটি বাজাজের আসার বেশি দিন হয়নি, আপনারা খুব ভালোভাবে জানেন। তবে এই বাইকটির মূল্য কিছুদিন আগে রয়েছিল 1,25,500 টাকা। এই মুহূর্তে এই বাইকটির মূল্য আবারও বাড়ানো হয়েছে, বাড়িয়ে মূল্য করা হয়েছে 1,28,050 টাকা। বন্ধুরা, যদিও বা এই বাইকটি খুব বেশি একটা চলছে কমে এখন পর্যন্ত, কেননা প্লাটিনা 100 যেরকম চলেছে, প্লাটিনা 110 বাইকটি এখন পর্যন্ত সেরকমভাবে চলমান খুব বেশি একটা হয়নি। আশা করছি হয়তো বা সামনে হবে, কিন্তু এই মুহূর্তে যেহেতু দাম বেড়ে চলেছে এবং বাড়তেই আছে, সেক্ষেত্রে বাইকটি আবারও একটি চলমান বন্ধ হয়ে গেল কিছুটা। সো বন্ধুরা, নেক্সট যে বাইকটিতে আমরা যাব সেটি হচ্ছে ডিসকভার 110। বন্ধুরা, এই বাইকটি সুপরিচিত একটি বাইক এবং চলমান একটি বাইক। বাইকগুলোর 4টি কালার সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। বাইকটির মূল্য যেটি রয়েছে সেটি হচ্ছে 1,37,000 টাকা। এই বাইকটিতে এখন পর্যন্ত মূল্য বাড়ানো হয়নি, এখন পর্যন্ত 37,000 টাকাই রয়েছে। লাস্ট আপডেট মূল্য রয়েছে এটি। আবার কবে বাড়বে সেটাও বলা যাবে না, সঠিক কোনো গ্যারেন্টি নেই। বন্ধুরা, চলুন এরপরে বাইক চলে যাব, সেটি হচ্ছে বাজাজ ডিসকভার 125। বন্ধুরা, এই বাইকটি নিয়ে একটি কথা বলতে হয়, কেননা বাজাজের বর্তমানে একবার রানিং বাইকগুলোর মধ্যে এটি একটি। ডিসকভার 25 প্রায় ভালোভাবে এই বাইকটা মার্কেটে বর্তমানে রয়েছে এবং মানুষের খুব পছন্দের একটি বাইক। বাজাজের 125 ডিসকভার 125 বাইকটি খুব পছন্দের একটি বাইক এবং মানুষ এই বাইকটির প্রতি আগ্রহ অনেকটাই বেশি। আর এই বাইকটির মূল্য কিন্তু সেই প্রথম থেকে বেড়ে চলেছে, এখন পর্যন্ত এমনভাবে বাড়ছে প্রায় অনেকজনের মানুষের হাতের নাগালের বাইরেই চলে যাচ্ছে। সো আশা করছি হয়তোবা সামনে পরিস্থিতি ভালো হলে যদি কিছুটা মূল্য কমে যায়। বন্ধুরা, এই বাইকটির মূল্য কিছুদিন আগে রয়েছিল 1,47,500 টাকা, যেটি দাম বাড়াতে 1,47,500 টাকা পর্যন্ত পৌঁছেছিল, এসে গেছিলো। সো এই বাইকটির মূল্য আবারও বেশ কয়েকদিন হলো, 3 থেকে 4 দিন হলো বাড়ানো হয়েছে আরও 3,000 টাকা। বর্তমানে বাইকটির মূল্য হচ্ছে 1,50,500 টাকা। বিষয়গুলো শুনে অনেকজনের মাথা কিন্তু হট হয়ে যাওয়ার মতন অবস্থা।
কারণ এর আগেও বাইকগুলোর দাম যখন বেড়েই চলেছে তখন থেকে কিন্তু মানুষের বা গ্রাহক যারা রয়েছেন বাজাজ গ্রাহক তারা কিন্তু প্রায় বাজাজের দিক থেকে একটু নড়ে চড়ে বসছেন, কেননা বাইকগুলোর মূল্য এমনভাবে বেড়ে চলেছে যে তাদের আশা একেবারে ভেঙে যাচ্ছে। যাই হোক, অনেকজনের চিন্তাভাবনা করেছিল যে বাজাজের বাইকগুলো কিনবে, কিন্তু এইভাবে মূল্য বাড়ানোর কারণে কিন্তু মূল্যগুলো মানুষের আশা ভরসা নষ্ট হয়ে যাচ্ছে। তো আশা করছি যদিও বা বাইকের মূল্য বেড়েই চলেছে, সেই ক্ষেত্রে হয়তো বা বাজাজের যে গ্রাহক যারা রয়েছেন বাজাজ বাইকের বিষয়ে সবাই অনেকজন জানেন, তাই বাজাজ বাইকগুলো কিন্তু এখন পর্যন্ত শোরুমে কিন্তু সেরকমভাবেই বিক্রি হচ্ছে। তবে এখন যে মাসগুলো চলছে এই মাসগুলোতে কিন্তু বাজাজ বাইক খুব একটা বেশি বিক্রি হচ্ছে না, কেননা বর্তমানে কিন্তু একটু মানুষের অভাবে চলছে, সেই ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, আর্থিক সমস্যা, তাই বাইকের বিক্রিও বর্তমানে একটু কম, প্লাস মূল্য বৃদ্ধি কারণ সেটাও ধরতে পারেন। আর আশা করছি বাইকগুলোর মূল্য হয়তো দেশের পরিস্থিতি যদি ভালো হয়ে যায় সেই ক্ষেত্রে কিছুটা কমবে নির্দ্বিধায়। এ বাদে এই বাইকগুলোর মূল্য আর কমার আশা আমি দেখছি না, সামনে হয়তো আরও বাড়তে পারে। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাব পালসার সেগমেন্টের দিকে। পালসার সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে এর মধ্যে প্রথম যে পালসার বাইকটি সেটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, যেটি একটি মানুষের পছন্দনীয় বাইক, যেটি অনেক আগে থেকে মোটরসাইকেল চলে আসছে। এই বাইকটি খুব ভালো একটি বাইক, অনেক ভালো বাইক, যে বাইকটি আমি ইউজ করে দেখেছি অনেকটা ভালো, এইটার বিষয়ে মানুষকে বলতে হবে না। সো বন্ধুরা, এই বাইকটির মূল্য সম্পর্কে যদি একটু জেনে নেওয়া যায়, সো আমরা জানতে পারবো একটি বাইকটির মূল্য ছিল 1,98,500 টাকা। এখন পর্যন্ত এই বাইকটির মূল্য 1,98,500 টাকাতেই রয়েছে এবং বাড়ানো হয়নি, তবে শুনে আসছি হয়তো বা বেড়ে যেতে পারে। এরপরে চলে যাব আরও একটি বাইক, সেটি হচ্ছে পালসার সেগমেন্টের পালসার টিডি গ্লোসি বাইক। এই বাইকটির মূল্য ছিল 2,05,500 টাকা। মাঝখানে কিন্তু এই বাইকটিতে ডিসকাউন্ট বা অফার বলতে পারেন, সেটি দেওয়া হয়েছিল 5,000 টাকা। তো বাইকটির মূল্য করা হয়েছিল 2,05,000 টাকা, কিন্তু ইদানিং আবার এই বাইকটিতে কিন্তু এই 5,000 টাকার অফারটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং বর্তমানে এই বাইকটির মূল্য হচ্ছে 2,05,500 টাকা, অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি শোরুমে। এরপর নেক্সটে চলে যাব পালসার টিডি এবিএস বাইকটি। বন্ধুরা, এই বাইকটিতে কিন্তু অফার ছিল, বাইকটির মূল্য ছিল 2,20,900 টাকা। 5,000 টাকা অফার বা ডিসকাউন্ট দিয়ে বাইকটির মূল্য করা হয়েছিল 2,15,900 টাকা। সো এই বাইকটির সেই 5,000 টাকা মূল্যটি বর্তমানে বন্ধ হয়ে গেছে, বর্তমানে মূল্য ফিক্সড করা হয়েছে 2,20,900 টাকা। অ্যাভেলেবেল রয়েছে সবগুলো শোরুমে, আপনারা জেলে কিনতে পারবেন। সো বন্ধুরা, এরপরে চলে যাব একটি বাইক, সেটি হচ্ছে বাজাজ পালসার 160 NS ABS যে বাইকটি, সেই বাইকটি। এই বাইকটির কিছুদিন আগে মানে হোয়াইট বডি বা হোয়াইট রিংগুলো যেগুলো রয়েছে সেই কালার সাদা ছিল, সেগুলো এখন সাদা কালারগুলো চেঞ্জ করে বর্তমানে করা হয়েছে নতুনভাবে কালো রঙের, বা আগের যে NS বাইকগুলো ছিল সেটার মতন। বন্ধুরা, এই বাইকটির মূল্য এখন পর্যন্ত রয়েছে 2,10,000 টাকা। এটিতে কিন্তু এখন পর্যন্ত বাড়ানো কমানো হয়নি। সেক্ষেত্রে যদি একটা আপনারা মানে কিছুটা ডিফারেন্ট করতে চান, তাহলে টিডি এবিএস এর থেকে পালসার NS ABS এর দামটা অনেকটাই কম, সেই অনুযায়ী আপনারা পালসার NS ABSটাই কিনতে পারেন, যদিও অনেকজনের আশা থাকে সেই ক্ষেত্রে। যার যেটা পছন্দ সেটা তাদের ব্যক্তিগত জিনিস, সেটা বলা যাবে না। তো লাস্ট একটি বাইক রয়েছে, সেটি আমরা চলে যাব, সেটি হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার 160 ABS যে বাইকটি, সে বাইকটি। বন্ধুরা, এই বাইকটির মূল্য আর বাড়ানো হয়নি, এখন পর্যন্ত এই বাইকটির মূল্য রয়েছে 2,59,000 টাকা এবং এটির মূল্য এখন পর্যন্ত বাড়ানো হয়নি। আর এই বাইকটি যদিও বা একটু মানুষের পছন্দ বলতে কি, যদিও বা মানে শহর ছাড়া এই বাইকটা খুব কম চলছে, আর গ্রামের দিকে তো এই বাইকটি চলেই না, তাই শহরের দিকে গ্রাহক খুব কমই এই বাইকের। আর বর্তমানে এই বাইকটি যেটি রয়েছে খুব বেশি একটা অ্যাভেলেবেল নাই বললেই চলে। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে বাজাজ মোটরসাইকেলের আপডেট মূল্যগুলো জানানোর চেষ্টা করেছি। এটি হচ্ছে ডিসেম্বর মাসের হয়তোবা আপনারা যে ভিডিওটি দেখছেন আজকে হয়তোবা তারিখ হতে পারে 11 তারিখ, সম্ভবত 11 তারিখই হবে, কারণ আমি ভিডিওটি তার আগের দিন বা 10 তারিখে রেকর্ড করেছি। সো 12 তারিখ পর্যন্ত এই মূল্যটি রয়েছে এবং আশা করছি বাইকগুলোর মূল্য যদি কমে যায়, বা রিকোয়েস্ট করছি সবার কাছে বা উত্তরা মোটরসের কাছে যেন বাইকগুলোর মূল্য কমিয়ে গ্রাহকের হাতের নাগালে নিয়ে আনা যায়। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে প্রতিনিয়ত আপডেট মূল্যগুলো দেওয়ার চেষ্টা করছি এবং ইদানিং কিন্তু বেশ কিছুবার আমি বাজাজ মোটরসাইকেলের মূল্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, কেননা বারবার মূল্যগুলো বৃদ্ধি হওয়ার কারণে আপনাদের সামনে উপস্থাপন করতে হয়েছে। আর আমি চেষ্টা করছি সবসময় আপনাদের নলেজে বা আপনাদের কাছে এই নিউজগুলো যেন পৌঁছানো যায়, আমি এই জন্য ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এরপরে আপনাদের সামনে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।
ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ বাজে মন্তব্য আমার ভিডিওতে করবেন না। কেননা আসলে আমি তো আপনাদের সামনে সবসময়ের জন্য আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলোর মালিক তো আর আমি নই। সো কাজে আমার ভিডিওতে ভালো কিছু কমেন্ট করার চেষ্টা করবেন, যেন এগুলোর বিষয় নিয়ে আমি ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি বা আপনাদের কমেন্টের উত্তর কিছু দিতে পারি। সো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটি সম্পর্কে যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে সো দয়া করে লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।